হেই আসসালামু আলাইকুম। আমরা আছি কোথায়? কেশোরহাটে। আর আমরা হাঁটতেছি একটা বিলের রাস্তার মধ্য দিয়ে। তো এখানকার চারপাশের ভিউ অনেক সুন্দর। আমরা দেখতে পাচ্ছি একজন মোটর সাইকেল যাবে আর কি, তো পার করে চলে এলাম। পার করে চলে যাচ্ছে, এই যে চলে গেল। বন্ধ করছো তারপর সামনে বড় রাস্তার উদ্দেশ্যে আমরা রওনা হচ্ছি। হ্যাঁ, আমরা সামনে বড় রাস্তার উপর যাওয়ার জন্য উদ্দেশ্য। তো আপনাদেরকে একটু চারপাশের ভিউটা দেখাই দিই, অনেক সুন্দর।